ওয়েলকাম টু ইন্টার 6। আজকে দেখাবো আপনারা কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন মোবাইল দিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন মোবাইল স্ক্রিনে যেয়ে দেখা যাক কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন। চলুন দেখে নেওয়া যাক। মোবাইলে কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোমো ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা সার্চে ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে লিখবেন টেক্সট অফ সাউন্ড। এটা লিখে সার্চ করবেন। টেক্সট অফ সাউন্ড লিখলে আপনাদের একটি অপশন দেখাবে। আমার আস্তে আস্তে নেট স্লো এজন্য একটু দেরি নিচ্ছে। তারপর আপনারা সাউন্ড অফ টেক্সট প্রথমটাতে ক্লিক করবেন। সাউন্ড অফ টেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন। আমি এই লিংকটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা কোনো চিন্তা করবেন না। তারপর আপনারা একটু শাটার টানবেন। তারপর দেখতে পাবেন টেক্সট লেখা, টেক্সট এটাতে ক্লিক করবেন। আর আপনারা কি নামে রিংটোন করতে পারেন, আপনারা বাংলা লিখবেন। আমার তো কিবোর্ড বাংলা নেই, যেটা আমি ইংরেজিতে লিখছি। ইন্ডেক্সি নাসিমা আপনার ফোন এসেছে, ফোন এসেছে। তারপর আপনারা একটা টানবেন, পরে ইংলিশটা বাংলা, আমি বাংলা দিয়ে দিই। আপনারা বাংলা সিলেক্ট করে নেবেন। বাংলা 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 এই যে বেঙ্গলি বাংলাদেশ। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর আমারটা ইংরেজি ধরে নাসিমা আপনার ফোন এসেছে। একটু ভালো করে হবে যদি আপনারা বাংলা লিখেন। তারপর এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন, দেখবেন ফাইল ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হইতেছে। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে সোজাসুজি ফাইলে নিয়ে আসবে, ফাইল স্টোরে নিয়ে আসবে। তারপর এটা ছেড়ে দিলেন। নাসিমা আপনার ফোন এসেছে। এটা আপনারা কিভাবে লাগাবেন তা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে আপনাদের এই মিউজে ক্লিক করবেন। সরি গাইস, এই মিউজ আছে না, মিউজে ক্লিক করবেন। আপনারা যদি না থাকে তাহলে আপনারা যদি যেভাবে পারেন এইভাবে করতে পারেন। আমার মোবাইল আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে ক্লিক করবেন। সঙ্গে ক্লিক করলে এটা দেখি কোনটা না, এটা না, এটা ভিতরে মনে নাই। তো এটাতে দেখি অ্যাবলুমে দেখি এটা কি। এটা না, আমি অন্যটাকে চেক করি। আর্টিস্টে ক্লিক করি। ডাউনলোড আছে না, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই ডাউনলোড দেখি কি আসে। দেখেন নাসিমা আপনার ফোন এসেছে। এই তিন বাটনে ক্লিক করবেন। তারপর লিখবেন ইউজ অ্যাজ রিংটোন, এটাতে ক্লিক করবেন। এই যে ইউজ অ্যাজ রিংটোন আগে দেখে নি আপনারা এই তিন বাটনটি দেখছেন না, এটাতে ক্লিক করতে হবে আগে। তারপর আপনারা ইউজ এ রিংটোন, তারপর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সেট হয়ে গেছে। আমাদের ভিডিও